বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধু, হয়তো আপনি একান্ত প্রয়োজন ছাড়া বাইরেই যাচ্ছেন না, ঘরের ভেতরে আছেন, বারবার হাত পরিষ্কার করছেন এবং বাইরে গেলে মাস্কও পরছেন, তবুও হয়তো অন্য কেউ এই নিয়মটি না মানার কারণে খুব সহজেই ভাইরাসের অ্যাটাক হচ্ছে আপনার, এবং এই ভাইরাল আক্রমণের যখন শিকার হবেন তখন যে কারো সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা এছাড়া বহুবিধ সমস্যা তৈরি হচ্ছে, যা কখনো কখনো চরম শ্বাসকষ্টে গিয়ে পৌঁছাচ্ছে। এই ঠান্ডাজনিত সকল সমস্যা থেকে শুরু করে পেটের সমস্যা, গা হাত পা ব্যথা, শরীর ম্যাজম্যাজ করা, এই সকল সমস্যা দূর করতে পারবেন আজকের রেমেডিটি যদি সঠিক নিয়মে সেবন করতে পারেন। বন্ধু, ভিডিওতে যে রেমেডিটি আমি তৈরি করে দেখাবো এটি যে কোনো বয়সের যে কোনো মানুষ সেবন করতে পারবেন, আর সেবন করা মাত্রই খুব দ্রুত ভাইরাস তার শরীর ছেড়ে পালিয়ে যাবে। এই রেমেডিটি আপনি কয়দিন সেবন করবেন, কতটুকু পরিমাণে সেবন করবেন এবং কি পদ্ধতিতে বানালে তা সবচেয়ে ভালো কাজ করতে শুরু করবে তা জানতে অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আপনি ভিডিওটি স্কিপ করে দেখলে একটি গুরুত্বপূর্ণ তথ্য হয়তো বাদ পড়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই রেমেডিটি তৈরি করতে যা যা লাগবে তার সবগুলো উপাদান আমি এখানেই নিয়ে নিয়েছি। দেখুন বন্ধু, এর প্রতিটি উপাদান আপনার রান্নাঘরেই রয়েছে। এই জন্যই এই রেমেডিটি তৈরি করতে আপনাকে আরেকবার বাইরে যেতে হবে না, বাজারে গিয়ে এর উপাদানগুলো খুঁজতে হবে না। এটি প্রত্যেকের রান্নাঘরেই থাকে, এমন সব উপাদান দিয়েই তৈরি করা হয়েছে। খুব সহজেই তৈরি করতে পারবেন, কিন্তু এটা কাজ করবে খুব দ্রুত। বন্ধু, এখানে একটি কথা বলে নিচ্ছি, এই রেমেডিটিতে যে যে উপাদান আমরা ব্যবহার করব এর প্রতিটিই কিন্তু বাজার থেকে কিনে আনার পরে খুব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়েছে, এবং আপনিও যখন তৈরি করবেন এই বিষয়টি অবশ্যই মেনে চলবেন। প্রথমেই যে উপাদানটি নিচ্ছি তা হলো কালো গোলমরিচ। কালো গোলমরিচ আমাদের নিতে হবে 20 থেকে 25টির মতো। একটি পাত্রে এই কালো গোলমরিচ নিয়ে রাখছি। এরপরে যা নেব তা হলো লবঙ্গ। লবঙ্গ প্রত্যেকেই চেনেন এবং এটি যে অত্যন্ত উপকারী তাও নিশ্চয়ই সকলেই জানেন। এই কালো গোলমরিচ ও লবঙ্গ দুটোই কিন্তু আপনার দেহের সব ধরনের ভাইরাস ব্যাকটেরিয়াকে খুব দ্রুত নাশ করতে পারে, সেই সঙ্গে সর্দি কাশি সংক্রান্ত সকল সমস্যা খুব দ্রুত দূর করে। বন্ধু, এতে এমন কিছু উপাদান রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ রয়েছে, যা আপনার দেহের যে কোনো ব্যথাকে দূর করতে পারে, এবং এই দুটি উপাদানই বায়ুপিত্ত কফকে প্রশমিত করে। আয়ুর্বেদের ভাষায় বায়ুপিত্ত কফ যখন প্রশমিত থাকবে তখন আপনার কোনো রোগ দেহে টিকতে পারবে না। বন্ধু, লবঙ্গ অবশ্যই ফুল সহ নিতে হবে। এই যে লবঙ্গের মাথার উপরে ফুলটি রয়েছে, এই ফুল সহ আপনি লবঙ্গ নেবেন 10 থেকে 12টির মতো, অর্থাৎ যতগুলো গোলমরিচ নেবেন তার অর্ধেক পরিমাণ নিতে হবে লবঙ্গ। এরপরে আমরা নিয়ে নিচ্ছি দারুচিনি। দারুচিনি 1 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এই দারুচিনিও আপনার দেহের সব ধরনের ভাইরাসকে মেরে ফেলবে, ভাইরাস জীবাণু টিকতে পারবে না দেহে। এছাড়া ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট এই সকল ধরনের রোগ একেবারেই চলে যাবে। এই 3টি উপাদান কিন্তু আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এই পাত্রটি খুব হালকা আঁচে আমি গরম করব, অর্থাৎ কোনো ধরনের তেল, ঘি বা তৈলাক্ত কোনো জিনিস ছাড়াই এই মশলাগুলোকে খুব হালকা করে ভেজে নেব। খুব হালকা ভাজতে হবে এবং তাপ খুব হালকা দিতে হবে, যেন কোনোভাবে এটি পুড়ে না যায়। 2 থেকে 4 মিনিট এটি ভাজার পরেই একে গুঁড়ো করে নিতে হবে। আমি এইরকম ভাবে হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি, আপনারাও এটি এইভাবে গুঁড়ো করে নিতে পারেন। পাটা বা যে কোনো মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করা যাবে, তবে একদম মিহি গুঁড়ো যেন না হয় সেই দিকে খেয়াল রাখবেন। গুঁড়োটা এরকম হবে, দেখুন বন্ধু, একদম মিহি নয়, একটু দানাদার আছে।
যে পাত্রে মশলা গরম করেছেন সেই গরম পাত্রে 2 ইঞ্চি পরিমাণ কাঁচা আদা রাখুন। এই গরম পাত্রে আদা রেখে একটু গরম করে নিতে হবে। চাইলে খুব হালকা তাপ দিয়েও এই আদাকে গরম করে নিতে পারেন। তারপরে এইভাবে গ্রেটারের সাহায্যে আদা গ্রেট করে নিন। যাদের হাতের কাছে গ্রেটার নেই তারা যে কোনো কিছু দিয়ে আদাটা থেতলে নিয়ে এর রস বের করে নিন। রস বের করে যেন ন্যূনতম 1 টেবিল চামচ পরিমাণ হয় সেই দিকে খেয়াল রাখবেন। এবারে এই আদার রস আমি একটি পাত্রে রাখছি। 1 টেবিল চামচ পরিমাণ আদার রস নিলাম, এর সাথে মিশিয়ে দিলাম 1 চামচ পরিমাণ খাঁটি মধু। খাঁটি মধু আপনি কোথা থেকে সংগ্রহ করবেন সেই বিষয়টি সম্পূর্ণ আপনার, কিন্তু বন্ধু মধু যেন খাঁটি হয় সেই দিকে খেয়াল রাখবেন। মধু মিশিয়ে নিচ্ছি এবং এখানে একটি কথা বলছি, যাদের ডায়াবেটিস রয়েছে তারাও দিনে 1 চামচ পরিমাণ মধু খেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে এই রেমেডি সেবন করতে হবে 2 বার। যাদের ডায়াবেটিস রয়েছে তারা হাফ চামচ করে এক বার খাবেন, যাতে 2 বারে আপনার 1 চামচ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ খাঁটি হলুদের গুঁড়ো। যারা হলুদের গুঁড়ো খাঁটি সংগ্রহ করতে পারবেন না তারা চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ কাঁচা হলুদের রসও যুক্ত করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ পিঙ্ক সল্ট বা রক সল্ট, বাংলায় যাকে সন্ধব লবণ বলা হয়ে থাকে। এই লবণটি যুক্ত করতে হবে, অন্য কোনো ধরনের লবণ যুক্ত করবেন না। এখানে যতটুকু চূর্ণ প্রস্তুত করা হয়েছে সম্পূর্ণই একজন পূর্ণবয়স্ক মানুষ একবারে গ্রহণ করবেন, অর্থাৎ 18 থেকে তদূর্ধ্ব যে কোনো মানুষ এর সম্পূর্ণ অংশ একবারে নেবেন। এই সম্পূর্ণ অংশকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। 4 ভাগের 2 ভাগ নেবেন 6 থেকে 12 বছর পর্যন্ত মানুষ। আবার এর সাথে 1 ভাগ যুক্ত করে 3 ভাগ তৈরি করছি। 13 থেকে 18 বছর পর্যন্ত যারা আছেন তারা এই 3 ভাগ পরিমাণ নেবেন। এবারে থাকলো 1 ভাগ। এই 1 ভাগ 2 থেকে 5 বছরের শিশুদের জন্য। বুঝতে পারছেন বন্ধু, বয়স অনুযায়ী এর পরিমাণ নির্ধারণ করতে হবে এবং সেই সঙ্গে এর অন্যান্য উপাদান যেমন মধু এই বয়সের পরিমাণ অনুযায়ী যুক্ত করতে হবে। তবে 2 থেকে 5 বছরের শিশুদের জন্য মধুর পরিমাণ হাফ চা চামচ বা এর কম দিতে হবে, কিন্তু 12 থেকে 18 পর্যন্ত যারা আছেন তারা 1 চামচ মধুই নিতে পারবেন। এই রেমেডিটি আপনাকে নিতে হবে 2 বার। সকালবেলায় নাস্তা করার আধা ঘন্টা আগে একবার আপনি এই রেমেডিটি খাবেন এবং এটি খাওয়ার পরে আপনি হালকা গরম পানি 1 গ্লাস খেয়ে নেবেন। রাতে ঘুমাতে যাবার আগে আবারও খাবেন এবং একইভাবে 1 গ্লাস গরম পানি খেয়ে নেবেন। এইভাবে আপনি 3 দিন খেলেই উপকার পেয়ে যাবেন। যদি কারো ভাইরাসের তীব্রতা বেশি থাকে, যদি কারো প্রয়োজন হয়, তিনি টানা 7 দিনও একই নিয়মে সেবন করতে পারেন। এতেও কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, কারণ যে পরিস্থিতি চলছে তাতে প্রত্যেকে যেন সুস্থ থাকতে পারেন এই বিষয়টির কথা বিবেচনা করেই আমাদের শেয়ার করা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন।